আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কাছে একটা চার্জার ফ্যান দেখতে পারতেছেন। চার্জার ফ্যানটার সমস্যা হইলো এটা আপনার লাইন দিলে শুধু চার্জার সিগন্যালটা আসে কিন্তু চলতেছে না। এটা আপনার কারেন্টে দেওয়ার পরে শুধু চার্জার সিগন্যালটা আসে, এমনি চলে না। তো আমরা এখন আপনাদেরকে কারেন্টের লাইন দিয়ে দেখাবো যে এটা সরাসরি আপনার চলে কিনা, না হলে আমরা এটাকে খুলে আপনাদেরকে দেখাবো এটার সমস্যাটা কি। আমরা এখন ফ্যানটা চার্জারের লাইনটা বের করবো, বের করে চার্জ দিয়ে দেখবো যে এটা কতটুকু সমস্যা আছে। এগুলো আমাদের এসি কর্ডটা, এসি কর্ডটা এখন আমরা লাইন দিব। লাইন পাইছে, লাইন পাইছে কিন্তু আমাদের ফ্যানটা চলতেছে না। যেহেতু সিগন্যাল বাতি চার্জ হইতেছে কিন্তু আমাদের ফ্যানটা চলতেছে না। তো আমরা এটাকে এখন খুলবো, খুলে দেখবো যে এটা সমস্যাটা কোথায়। ওদের এটা খোলা শেষ। ফ্যানটা মূলত মেকার দেখাইছিল পারে নাই, মনে ঠিক করতে পারে নাই। এই যে দেখা যাইতেছে এখানে কাজ করছিল কিন্তু লাইনগুলো ঠিক মতো হয়তো রিপেয়ারিং করতে পারে নাই, সেজন্য হয়তো চলতেছে না। তো আমরা এইখানে লাইনগুলো রিপেয়ারিং করে দেখবো যে লাইনগুলো সব ঠিক আছে কিনা। তো আমরা এখন এটাকে লাইন দিয়ে আগে চেক দিব যে এখানে লাইনগুলো সব ঠিক আছে কিনা। আগে ব্যাটারিটা আমরা খুলে নিতেছি। তো আমরা এখন মিটার দিয়ে দেখব যে আপনার ব্যাটারি কানেকশনগুলো, ব্যাটারির যে চার্জার লাইনটা আছে এই চার্জার লাইনতে ভোল্টেজ আছে কিনা। আমরা ভোল্টেজের চার্জার ব্যাটারি ভোল্টেজটা শুধু চেক করব যে ব্যাটারি ভোল্টেজটা আছে কিনা, এটা দেখব। তো আমাদের ব্যাটারি প্লাসের যে কালেকশনটা আছে, প্লাসের কালেকশনটা মিটারে দিয়ে দিলাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের যে ব্যাটারি ভোল্টটা আছে হলো 8 ভোল্ট, 7 প্লাস ভোল্ট আর কি। তো আপনার 8 ভোল্টই ব্যাটারি ভোল্টেজটা ঠিক আছে, চার্জের যে ব্যাটারি ভোল্টেজটা থাকে এটা ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন ব্যাটারি ভোল্টেজটা ঠিক আছে। তো এখন আমাদের এটা হলো আমাদের এই মোটরের লাইনটা দেখবো আমাদের মোটর লাইনটার ভিতরে ভোল্টেজ আসে কিনা। আমাদের সুইচগুলো কিন্তু দেওয়া আছে, সবগুলো সুইচই আপনার অন করা আছে। তো আমরা সরাসরি এখান থেকে চেক করতেছি যে আমাদের মোটরের লাইনটা আছে কিনা। মোটরের লাইনটা দেখাইতেছে না, যে মোটরের লাইনটা যে সাপ্লাই হবে এই মোটরের লাইনটা নাই। তো আমরা মূলত যে পাওয়ার যে সুইচটা আছে এই সুইচের এখানে অনেকগুলো ঘষা মাজা দেখা যায়, কিন্তু এই ঘষা মাজার কারণে পাওয়ারের মোটরের সুইচটা আসতেছে না, মোটরের লাইনটা আসতেছে না, মোটরের লাইনটা একেবারেই নাই। তো আমরা মোটর এই সাইডে একটা সুইচ, পাওয়ার সুইচের লগে একটা সুইচ আছে, এটার ভিতরে লাইনগুলো দেখা যাইতেছে। আমরা ওইখান থেকে মেইন পাওয়ারের সুইচগুলোর ভিতরে লাইন কালেকশন টাইনা দিব। এখান থেকে লাইন কালেকশনগুলো টাইনা দিলে তাহলে পরে আপনার লাইনগুলো পেয়ে যাবে। যে লাইনগুলো ঘষা মাজা করার কারণে লাইনগুলো মিসিং হয়ে গেছে। লাইনগুলোতে যেটা মিসিং হয়েছে ওইটা আপনার হলো দেখে লাইনটা শর্ট করে দিব। শর্ট করে দিলে ইনশাল্লাহ আমাদের ফ্যানটি চলতে পারে। তো ওখানে আমরা দেখবো যে মোটরটা ঠিক আছে কিনা, মোটরটা তো চেক করা প্রয়োজন। আমরা এখন মোটরটা ঠিক আছে কিনা এটা দেখব, যেহেতু আমাদের ডিসি ব্যাটারি কালেকশনের লাইন আছে। তো আমরা এখন তার লাগিয়ে মোটরটা দেখবো যে মোটরটা ঠিক আছে কিনা। মোটরের ডাইরেক্ট লাইন একটা তার লাগিয়ে মোটরটি ঠিক আছে কিনা, না মোটর নষ্ট হয়েছে এটা শুধু আমরা দেখব।
দেখতে পাচ্ছেন আমাদের মোটরটি ঠিক আছে, মোটরে কোনো প্রবলেম নাই। ফ্যানের যে মোটরটা আছে মোটরটি ঠিক আছে। তার মানে আমাদের যেই পাওয়ারের যে লাইনটা আছে এই লাইনটা ঘষা মাজা করার কারণে এখান থেকে লাইন মিসিং হয়ে গেছে। মিসিং হওয়ার কারণে আমাদের ডাইরেক্ট সুইচে কাজ করতেছে না। এই যে সুইচ এখানে আপনার ঘষা মাজা করার কারণে সুইচে লাইনটি কাজ করতেছে না। আমরা এখান থেকে লাইনটা টেনে সুইচের সাথে সরাসরি কানেক্ট পাওয়াই দিব, পরে আমাদের সুইচটি অবশ্যই কাজ করবে ইনশাল্লাহ। আমরা একটা চিকন তার দিয়ে যে লাইনটি মিসিং আছে ওই লাইনটা শুধু আপনার শর্ট করে দিব ওইখান থেকে। এই যে এখান থেকে লাইনটা মিসিং আছে, ঘষা মাজা করার কারণে লাইনটা ওইভাবে পায় নাই। এই কারণে সব কিছুই ঠিক আছে, শুধুমাত্র পাওয়ারের যে সুইচের লাইনটা আছে এই সুইচের লাইনটা মিসিং দেখাইতেছে। তো আমরা এখন এই সুইচের লাইনটাকে যেখানে ঘষা মাজা করছে এখান থেকে তার দিয়ে টাইনার সরাসরি সুইচের ভিতরে পাওয়াই দিব। এখান থেকে লাইনটা আমরা এই যে এটা পাওয়ার সুইচটা আমাদের এখানে লাইন নাই, এখানে লাইনটা আপনার ঘষা মাজা করে লাইনটা আপনার উঠায় ফেলাইছে, এই কারণে ওইখানে লাইনটা পাইতেছে না। মোটর যে কালেকশন লাইনটা আছে এই লাইনটা এখান থেকে ঘষা মাজা করে মিসিং হয়ে গেছে। এই লাইনটাও আমরা তার চিকন একটা তার দিয়ে লাইনটা টাইনা দিব যাতে ওইখানে লাইনটা পায়। কারণ মোটরটা পাওয়ারটা সুইচ করলে পরে লাইনটা যে পাস হবে এই লাইনটা মিসিং হয়ে গেছে। মিসিং হওয়ার কারণে মোটরটি চলতেছে না। আমরা এখন এটা হলো আপনাদের সুইচ থেকে লাইনটি সরাসরি মোটরের ভিতরে কানেকশন দেওয়া। এখান থেকে লাইনটি এই দুইটা তার টানা হলে এতে এই লাইন দুইটা মিসিং আছে, মিসিংয়ের কারণে আমাদের ফ্যানটি চলতেছে না। এখন ইনশাল্লাহ দেখবো আমাদের ফ্যানটি সরাসরিভাবে সুইচের মাধ্যমে বা এসি ডিসিতে এসি বা ব্যাটারিতে চলে কিনা এটা দেখব। এখন আমরা সুইচগুলো দিব, সুইচ দিয়ে দেখবো যে ফ্যানটি চলে কিনা। এই যে দেখতে পাচ্ছেন এসিতে এটা ব্যাটারি ছাড়া আর কি, এসিতে আমাদের ফ্যানটি সম্পূর্ণভাবে ওকে হয়ে গেছে। কারণ আমাদের মূলত পাওয়ার যে সুইচটা ছিল সুইচে ভিতর কালেকশনগুলো না পাওয়ার কারণে ফ্যানটি আপনার চলে নাই। এটা হলো আপনার এসিতে চলতেছে। ডিসিতে ব্যাটারির যখন কালেকশন দিব তখন আমাদের ডিসি আপনাদের দিয়ে দেখাবো যে আমাদের ফ্যানটি সম্পূর্ণ ডিসিতেও চলে কিনা। তো বন্ধুরা আমাদের ফ্যানটি কিন্তু ওকে হয়ে গেছে। আমাদের এই যে মূলত এইখানে সমস্যাটা ছিল, তো ভাবলাম যে এখানে আমরা লাইনগুলো টাইনা দিয়ে দেখি যে আমাদের ফ্যানটা ওকে হয় কিনা। এখানে একবার দেখাইছিল যে আপনার মেন যে পাওয়ার সুইচটা আছে এই সুইচটা এখানে কাজ করতেছে না। এই যে দেখতে পাচ্ছেন এইখানে লাইনগুলো লাইনগুলো আপনারা মিসিং করে ফেলাইছিল। তো আমরা এখান থেকে লাইনটা টাইনা দেওয়াতে এখন কিন্তু ফ্যানটি সচ্ছলভাবে চলতেছে। তো আমরা এখন এটাকে ফিটিং করব। সমস্যা ছিল ঘুরে গেছিল। এইগুলো আমাদের এসি লাইনটা দিলাম, এই যে এসিতে একটা চলতেছে ফ্যান। এগুলো অফ, এই হলো অন। যে কারেন্টের লাইন খুলে ফেলাইলাম, এখন দিয়ে আমাদের ফ্যানটা ডিসিতে চলে কিনা। ডিসিতে যদি চার্জ থাকে তাহলে অবশ্যই ডিসিতে চলার কথা। এই যে আমাদের ডিসিতে চলতেছে, এটা হলো আমাদের ব্যাটারিতে আর কি। তার মানে আমাদের ব্যাটারিতে চার্জ আছে, ফ্যানটা আমাদের সম্পূর্ণ ইনশাল্লাহ ওকে আছে। তো বন্ধুরা সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।